হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা যাচ্ছি চেরাপুঞ্জির দিকে। দেখো, চেরাপুঞ্জিতে ঢুকতেই কেমন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, একদম মেঘলা আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, পুরো ফগ হয়ে গেছে। দেখো কি ফগ। চেরাপুঞ্জির এটা ফার্স্ট ভিউ পয়েন্ট, কিন্তু কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। নিচে কত নিচে জমা দেবে কি কুয়াশা, অনেক নিচে আছে। कितना नीचे है भैया? बहुत नीचे है, कुछ दिखाई नहीं दे रहा है सामने। आप लोग गए थे नीचे एकदम? आप लोग गए? अच्छा अच्छा अच्छा। একটাই তো, এত এলিফ্যান্ট ফলই তো দেখলাম। আর আগে ফল আসবে, আগে এই যে যেটা মনে না এখানে এই কসমো ফল, ওইটা সলিড ফল। আচ্ছা, ওইখানে একটু তো দেখে আসি, একটু কি আছে। অনেক নিচে, এখানে ফল আছে। লোকের কথা না শুনবা না, এরা না উল্টা পাল্টা বলে। কিছু বোঝা যাচ্ছে না। এখানে নিচে হচ্ছে ওয়াটারফল আছে। ডিম্পেপ টুরিস্ট ভিউ পয়েন্ট। और नीचे और कितना नीचे 5 मिनट्स बोल रहे हैं। नहीं जाएगा। रिस्क अच्छा है, रिस्क रिस्की जगह। এর জন্যই নাম লিখছে, क्यों नाम से नाम लिख रहा है इसलिए। कोई गुम हो गया तो हाँ, ओरे वही वो देखो नहीं, ये कोरियन রেলিং গুলো ধরে চলো। দেখ কেমন করলো। এই আমার তো ছাতা উড়াই নিয়ে চলে যাবে মনে হচ্ছে। आगे आपको देखते हैं। নামতেছি তো সুরসুর করে, আসার সময় হয়ে যাবে, শ্বাসকষ্ট হয়ে যায়। আমরা চলে এসেছি ওই পিম্পে ওয়াটারফলের কাছে। অনেকটা নিচে নামতে হয়, একদম মানে কি বলবো, পাহাড়ের উপর থেকে আমরা একদম নিচে নেমে চলে আসছি।
অনেক সিঁড়ি, উঠতে তো প্রচন্ড কষ্ট হবে, নিচে নামতে তো অত অসুবিধা হচ্ছে না, গড়গড় করে নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে। আজকে হবে কিছু পা ব্যথা, বুঝলা তো রাত্রে। ওই তো চলে আসছি, চলে আসছি। पैसा लिया ना उसका पूछा था कितना सीढ़ी हाँ वही तो वो पैसा ऐसे ले रहा है सीढ़ी कितना है पीछे हम लोग गिनती करने भूल गए वो पैसा तो ऐसे लेता है ऐसे लेता है पैसा एक्चुअली नहीं लेना चाहिए वो लोग ले रहा है कितना लिया हाँ पैसा नहीं लेते हो वो लोग ऐसे ले रहा है पैसा 10 रुपये देते दो एक आदमी का 50 मकई जला दो हाँ बोला दिया था पैसा नहीं देना चाहिए हम लोग को अरे नहीं मकई जला के बिक्री करना था ना तभी कितना लिया था 50 रुपये एक मकई हो हाँ कितना दिया हमने नहीं लिया मकई। कितना में देखते हो वाटरफॉल का देखो ये वाटरफॉल का लाइट एंड डेट वाटरफॉल बोलो लाइट एंड डेट वाटरफॉल আমরা এখন যে ওয়াটারফল দেখবো লাইট এন্ড ডেট ওয়াটারফল সাংঘাতিক, আমরা এলিফ্যান্টের ফলে, এটা হচ্ছে কারেন্ট কারেন্ট। লাইট এন্ড ডেট ওয়াটারফল আরে না জলটা উঠাও জলটা ভিড় জলটা উঠাও ও এই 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 সেই ওয়াটারফলটা দেখো, একদম সাংঘাতিক। যাও আমরা এখন চলে এসেছি মৌসুমি কেভে। कैमरा ले लेना এখানে টিকিট কাউন্টার, কেভে ঢোকার জন্য কিছু করে টাকা নিচ্ছে। তারপরে যাবেন না আমি প্লাস্টিক যাবেন না হবে না জল আছে গিয়ে আসলাম এই যে জল আছে হ্যাঁ আমি জুতো পরে আছি বললো বাচ্চা তো কোলে নিতেই হবে। জল আছে আস্তে আস্তে নাম্বার আচ্ছা আচ্ছা চলো ঢুকবেই তখন। আমরা এখন ঢুকছি মৌসুমি কেভে।
দাঁড়া দাঁড়া চলো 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 একদম দেখো গুহার মাথা দিয়ে উপর দিয়ে জল পড়ছে, নিচে জল উপরে জল। বাপ রে শুয়ে পড়ে যেতে লাগবে। चलिए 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 এইটাই তো বড়, এর থেকেও বলে বড় আরেকটা আছে। সত্যি একটা অ্যাডভেঞ্চারাস ট্রিপ হলো আমাদের। হ্যাঁ, গুহার ভিতর দিয়ে ফার্স্ট গুহা দেখলাম, আর গুহার ভিতর দিয়ে একদম বেরিয়ে গেলাম বাইরে। হ্যাঁ হ্যাঁ, এত মানে কি বলবো, অ্যাডভেঞ্চার, একদম অ্যাডভেঞ্চার হলো আমাদের। দারুণ এক্সপিরিয়েন্স। এই ফার্স্ট গুহায় ঢুকলাম, কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স হলো। দারুণ এক্সপিরিয়েন্স হলো এই লাইফে প্রথমবার আমরা গুহাতে ঢুকলাম। মানে কি বলবো, মানে অ্যাডভেঞ্চারাস হয়ে গেল সব। দারুণ অভিজ্ঞতা হলো। যে তোমরা যারা যারা গুহা দেখেছো তারাই বুঝতে পারবে কতটা, মানে কি বলবো, শিহরণ জাগানো এক্সপিরিয়েন্স। চেরাপুঞ্জির ইকো পার্ক, এই যে এতক্ষণে একটু পরিষ্কার হয়েছে নিচটা, তাই দেখাতে পাচ্ছি ইকো পার্ক থেকে ভিউ। সেভেন সিস্টার ফলস দেখো কি দারুণ দেখা যাচ্ছে।
দেখো পরপর কতগুলো ফল, দারুণভাবে দেখা যাচ্ছে। একদম দুধের মতন সাদা হয়ে জলগুলো পড়ছে, একদম সরু নদী হয়ে নিচে বয়ে চলছে। দারুণ দারুণ। একটু আগে এত ফগ ছিল, কিছু বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন অনেকটাই পরিষ্কার হয়ে আছে। এটাও একদম সেভেন সিস্টার ওয়াটারফলের মতোই দেখতে। এর নাম হলো নো কালিকাই ফলস। আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকে তো ফুল অফ এক্সাইটমেন্ট ছিল আমাদের, মানে কি বলবো, দারুণ অভিজ্ঞতা হলো সব। আমরা কেভে ঘুরলাম, ওয়াটারফলস দেখলাম, দারুণ দারুণ হলো সব কিছু ঘোরা। আর কালকে আমরা যাব আরেক জায়গায়, তো সেখানেও তোমাদের সব কিছু ঘুরে দেখাবো।